গুড মর্নিং। সো আজকে আমি বানাতে যাচ্ছি যে ঝাল সুজি বা সুজির উপমা। তার জন্য আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর সুজি ছাড়া তো সুজির উপমা ইনকমপ্লিট, তার জন্য আমি নিয়েছি হচ্ছে কেসরি সুজি। এখন আমি সুজিটাকে একটু ফ্রাই করে নিব, লাল লাল করে নিব। তারপরে আমি এটাকে সুজিটাকে উঠিয়ে রাখবো। সুজিটাকে ওঠানো হয়ে গেলে ঘি দিয়ে দিব, আবারও ঘি দিয়ে এটার মধ্যে সরষে ফোড়ন দিয়ে দিব। আর এটা আমি একদম তেল ছাড়া করছি, শুধু ঘি দিয়েই করছি। তারপরে যে সবগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ফ্রাই করে, আর যখন হয়ে যাবে একটু লবণ দিয়ে দিব। লবণ ছাড়া তো কোনো কিছুই হয় না। তারপরে আমি লাস্টে একটু চিনি দিয়ে দিব, কারণ চিনি দিয়ে বেশিক্ষণ ফ্রাই করতে হয় না। তার জন্য আমি আবার সুজিটা অ্যাড করে দিলাম। সুজিটা অ্যাড করার পর আমি একটু জল দিয়ে দিব, কারণ জল তো দিতেই হবে। আর এটা হলুদ ছাড়া করছি, তোমরা যদি চাও হলুদ অ্যাড করতে পারো। তো সুজির উপমা আমার রেডি। যদি তোমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।